হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি, এটাও রিকোয়েস্ট ভিডিও। আর প্রথমেই বলে দিই, সিম্পলিসিটি অফ এ হাউস মেকার চ্যানেলে যারা নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর কেউ কেটে কেটে দেখবে না, প্লিজ ওয়াচ টাইমটা আমাকে দিও, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। ঠিক আছে, তোমাদের পছন্দ মতোই করছি রিকোয়েস্ট ভিডিও। সেইটা হলো কাপ চ্যালেঞ্জ ভিডিও পার্ট 3 স্টার্ট। শুরু করছি। আস্তে আস্তে গলায় লেগে গেল, তাই ফেলতে গেলাম থুতুটা। বমি পাচ্ছে, কাশতে কাশতে বমি চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, আমার এই
কাপ চ্যালেঞ্জ ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরই রিকোয়েস্ট ভিডিও বানালাম, খুবই কষ্ট হলো, কাঁচতে কাঁচতে বমি চলে এসছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমার গলাটা কণ্ঠস্বরটা শুনেই বুঝতে পারছো আমার কতটা কষ্ট হয়েছে। ঠিক আছে, টাটা।